নমস্কার বন্ধুরা, এসএম পোল্ট্রি টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা চলে এসেছি একটি ফার্মে। তো এই ফার্মে আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে শীতকালে কীভাবে ব্রুডিং করতে হয়। এবং এই ব্রুডিং আমাদের কিন্তু ফার্মে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা ছোটোর থেকে যেভাবে বাচ্চাগুলোকে পালন করব সেভাবে কিন্তু আমাদের ফার্মের রেজাল্ট আসবে এবং ফার্মে সেরকমভাবে চিক্সের গ্রোথ আসবে। এবং যে টেম্পারেচারটা আমরা যদি ঠিকঠাকভাবে এই শীতকালে ব্রুডিংয়ে টেম্পারেচার খুবই ইম্পর্ট্যান্ট। তো এই টেম্পারেচারটা আমরা কীভাবে মেনটেন করব, তো পুরো বিষয়টা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে টাচ করে দিন। যখনই কোনো নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব তখনই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আমি আপনাদেরকে পুরো ব্রুডিং সম্বন্ধে পুরো বিষয়টি কিন্তু আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক। তো এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা ব্রুডিংগুলো করব। তো এটা যেহেতু আমাদের 1400 থেকে 1500 পাখির ফার্ম, তার জন্য আমাদেরকে 4টা ব্রুডিং করব। 4টা ব্রুডিংয়ে আমাদের 350 করে বাচ্চা আমরা ছাড়বো, মানে 1400 পাখির ক্যাপাসিটি করব। তো প্রথমে আমরা কিন্তু সিলিংটা করে নেব। তো চলুন। তো সিলিংটা সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু উপরের যে সিলিংটা সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে বেঁধে দিয়েছি। এরপরে যে সাইডের যে সিলিংগুলো আছে এখন ওগুলোকে বাঁধা হয়নি, তো ওগুলোও আপনাদেরকে আমরা বেঁধে দেখিয়ে দেবো যে কীভাবে বাইরের সাইডের সিলিংগুলোকেও বাঁধতে হবে। সম্পূর্ণভাবে উপর এবং সাইডের কিন্তু সিলিংটা বাঁধা হয়ে গেছে। তো এরপরে আমরা কিন্তু কিভাবে ব্রুডিংটা করতে হবে সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো যে দড়িটার মধ্য দিয়ে আমরা কিন্তু বৃত্তটাকে আঁকবো, মানে যেটা দিয়ে টানবো দড়িটা দিয়ে বৃত্তটাকে গোলভাবে করব, সেই দড়িটা আমরা প্রথমে মেপে নেবো যে সেটা 5.5 ফুট আছে কি না। তো সেটা 5.5 ফুট মাপা হয়ে গেলে তারপরে এটাকে আমরা একটা কিট দিয়ে দেবো, যে জায়গাটা অবধি 5.5 ফুট হয়েছে, আর একটা ডগে জলই বেঁধে দেবো। সেটা দিয়ে আমরা পুরো বৃত্তটাকে টানবো। তো এইভাবে আমরা কিন্তু 4টা বৃত্ত আগে এঁকে নেবো।
দুটো মুখ সেলাই করা আছে নাকি? দাঁড়া, এটা ফার্স্ট মাথার একটা মুখ সেলাই করা আছে, এখানে একটা গোজ ঢুকাবো, গোজ একটা ঢুকাও এটাতে, যে কোনো একটা গোজে ঢুকাও, ওই গোজটা ঢুকিয়ে দাও না। আর এই লাস্ট মাথায় একটা গোজ গলাও, এই লাস্ট মাথায় একটা গোজ গলাও। কারণ তো ফার্স্ট যে আমাদের ফ্রন্ট মানে ফার্স্টে যে বুডিংটা যখন শুরু করব, তো ফার্স্ট এখানে এটা আমরা পরে নিলাম, তারপর এটাকে আমরা গোল করে কিন্তু আমরা 4টা কি 5টা গোজ আমরা একটা গেড়ে নেবো সেই দাগ বরাবর, যে দাগটা আমরা দিয়েছি যে বৃত্তটা, তো সেটাকে আমরা এরপর যে এই পুরো ইয়াটাকে আমরা ঘেরে দেবো। ঘাড়ার পরে আমরা কিন্তু এরপরে মাঝে মাঝে টাইট করে আমরা কিন্তু এই দাগটা বরাবর, যে প্রত্যেকটা দাগ বরাবর এখানে আমরা কিন্তু পুরো বুডিংয়ের রোলিংটা নিয়ে আনবো। যখন এখানে টানা হবে তখন কিন্তু ওখান থেকে ওটাকে ঢিলা করতে হবে। আমাদের যে 4টা বুডিং করার ছিল সেই 4টা বুডিং কিন্তু করা হয়ে গেছে। তো এরপরে যে বুডিংগুলো আছে সেই মেঝাতে আমাদেরকে কিন্তু 3 ইঞ্চি করে আমাদেরকে কিন্তু লিটারটা দেওয়া হবে। যে আমরা লিটারের ক্ষেত্রে আমরা কাঠগুড়িও ব্যবহার করতে পারি, আর এবং যে ধানের তুষ পাওয়া যায় সেই তুষও ব্যবহার করতে পারেন, কারণ আর বালিও ব্যবহার করতে পারি, কিন্তু এটা বালিটা কিন্তু গ্রীষ্মকালে ব্যবহার করা হয়, আর শীতকালে কাঠগুড়ি নয় হচ্ছে তুষ, ধানের তুষ, এই দুটো কিন্তু বেস্ট। তো এরপরে আমরা কিন্তু তুষটাকে বিছিয়ে নেবো প্রত্যেকটা বুডিংয়ে।
এরপরে কিন্তু আমরা প্রত্যেকটা বুডিংয়ে কিন্তু আমরা তুষ দিয়ে দিয়েছি প্রত্যেকটা বুডিংয়ে। তো এরপরে যে তুষটা কিন্তু আমাদের বাইরে থেকে আনা হয়েছে, তো এই তুষে কিন্তু অনেক জীবাণু থাকতে পারে, তার জন্য আমরা কিন্তু এই তুষটাকে আমরা স্প্রে করব। তো স্প্রে করব কি দিয়ে সেটাও আমি বলে দিচ্ছি। তো আমরা তুষ দিয়ে পুরো তুষটাকে যতগুলো বুডিং আছে প্রত্যেকটা বুডিংয়ে কিন্তু আমরা স্প্রে করে নেবো এরপরে। তো আমাদের তুষটাকে গুলা চলছে, গুলার পরে আমরা কিন্তু এই স্প্রে মেশিনের মধ্যে ঢালবো, এরপরে এর মধ্যে দিয়ে আমরা কিন্তু স্প্রে করব। তো কীভাবে স্প্রে করছি সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে দিয়ে। 6 লিটার জল লাগবে নাকি? আর দুধটা কতটা দেওয়া আছে? 150 গ্রাম দুধ দেওয়া আছে এবং 6 লিটার জল লাগবে। তো এটাকে দিয়ে পুরো আমাদের 4টা বুডিংকে আমরা স্প্রে করবো। এরপরে কিন্তু আমাদের প্রত্যেকটা বুডিংয়ে কিন্তু আমরা যে তুষটাকে স্প্রে করবো বলছি সেটা কিন্তু আমরা স্প্রে করে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে বুডিংয়ে যে আমরা তুষটা দিয়েছি সেই তুষটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো লেবেল নাই। তাহলে এই তুষটাকে আমাদেরকে লেবেল করতে হবে। তো কিভাবে লেবেল করতে হবে সেটাও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখে নিন যে কীভাবে আমরা তুষটা লেবেল করবো। এভাবে কিন্তু আমরা পুরো তুষটাকে কিন্তু প্রত্যেকটা বুডিংয়ের তুষকে কিন্তু আমরা এভাবে লেভেল করে নিতে পারবো। আমরা কিন্তু নারকেল ঝাঁটাও ইউজ করতে পারি এবং পাটাও ইউজ করতে পারি। তো আমরা পাটা দিয়েও কিন্তু এটাকে লেভেল করতে পারবো এবং এরকম ঝাঁটা দিয়েও কিন্তু লেভেল করতে পারবো। আপনাদের যেটা ভালো মনে হবে সেরকম ভাবে কিন্তু আপনারা লেভেল করে নেবেন। এরপর কিন্তু আমাদের এই পেপারগুলোকে কিন্তু এরপর আমরা বিছিয়ে নেবো। ঠিক আছে, তো কিভাবে পেপারগুলোকে বিছাতে হবে সেটাও আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
4টা ব্রুডিংয়ে কিন্তু আমাদের পেপার মেলা হয়ে গেছে। তো কিভাবে পেপারটা মেললাম আপনারা সকলেই দেখলেন। এইভাবে কিন্তু আপনাদেরকেও আপনাদের ব্রুডিংয়ের পেপারটা মেনে নিতে হবে। এরকমভাবে যদি আপনারা পেপারটাকে বিছিয়ে নেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুব কম পেপারের মধ্যে হয়ে যাবে। এরপরে ব্রুডিংয়ের সাইডের যে চারপাশ আমাদের যে মেজাটা ফাঁকা থাকছে, তো এটা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আমাদের যে সিলিংয়ের মধ্যে যে 4টা ব্রুডিং থাকবে সেখানটা এতটা হিট হবে না। তা এটা যদি তাড়াতাড়ি হিট করতে হয়, তার জন্য আমাদেরকে কিন্তু তুষ মিলে দিতে হবে। তো সাইডে দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু আপনাদেরকেও তুষটা মিলে দিতে হবে। তো আপনারা যদি এভাবে তুষটা মেলে দেন ব্রুডিংয়ের সাইডে, তাহলে কিন্তু আপনাদের ব্রুডিংয়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অনেকটা টেম্পারেচার ঠিক থাকবে। এভাবে কিন্তু আপনারা টেম্পারেচারটা মেনটেন করতে পারবেন। তো আপনারা এভাবে কিন্তু তুষটা মিলে দেবেন সাইডে। তো এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেক ব্রুডিংয়ে 3টে করে 200 পারের ডুম লাগাতে হবে। তো চিক্স আসার আগে আমাদের কিন্তু এই 3টে ডুম কিন্তু লাগিয়ে নিতে হবে। এরপরে যখন আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগবে, মনে হচ্ছে যে এখানটা ঠিকঠাক হিট হচ্ছে না, সেক্ষেত্রে তখন আমরা কিন্তু গ্যাস বুডা ইউজ করতে পারি বা ইলেকট্রিক হিটারও ইউজ করতে পারি। তো যা ফার্মের যে জিনিসটা থাকবে সেটা দিয়ে কিন্তু তারা ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নমস্কার, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।